আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন আপনাদেরকে আজকে একটি জায়গায় নিয়ে যাব। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। লেটস গো। মাশাআল্লাহ, ব্রিজটি অনেক বড়। তো ব্রিজের সাথে একটি রিসোর্ট আছে, সেখানে খাবার অনেক কিছু পাওয়া যায়। চলেন সেখানে। এটি মূলত সেই রিসোর্টটি অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর চতুর্দিকে সবুজ ঘেরা ধান ক্ষেত, খুব ভালো লাগছিল। তো আপনারাও আসবেন, এসে দেখে যাবেন রিসোর্টটা, খুব ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। থ্যাংক ইউ।